আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমরা যে জায়গায় এখন কাজ করতেছি বহুতল ভবনে। এটি একটি মোটরের লাইন ছিল। মোটরের লাইনে সমস্যা হয়েছিল যে পিপিএল লাইন ছিল, এটিতে প্রতিটা জয়েন্টে পানি লিকেজ করতো। আসলে পিপিএল লাইন খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে জয়েন করতে হয়, না হলে কিন্তু প্রতিটা পয়েন্টেই এভাবে লিকেজ হয়। আমরা সাধারণত পিপিএল যখন কাজ করি তখন সাবধানতা অবলম্বন করি, কিন্তু সেখানে সাবধানতা অবলম্বন করে কাজ করা হয় নাই মনে হয়, তার কারণে লিকেজ করতে হচ্ছিল। আমরা কিন্তু এই কাজটি আমরা করি নাই, পরবর্তীতে প্রবলেম হওয়ার পরে আমাদেরকে ডেকেছিল, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন জুল মাসা ফেলে আমরা কাজটা করে দেওয়ার জন্য সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে ভালো ভালোভাবে কাজ করে